ওয়েলকাম টু মাই চ্যানেল কসমিক ইলেকট্রনিক্স। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আজকে অনিডা আইগো টিভির 21 ইঞ্চি আল্ট্রাস্লিম পিসিবির একটা প্রবলেম সলভ করে দেখাবো। তো এই পিসিবিটার প্রবলেম হচ্ছে সাউন্ডের প্রবলেম, ডিস্টর্টেড সাউন্ড, অর্থাৎ সাউন্ডের আওয়াজটা ফাটা ফাটা, সাউন্ড পরিষ্কার কিছু বোঝা যাচ্ছে না, সাউন্ডের মধ্যে একটা ডিস্টার্ব রয়েছে। তা আপনারা দেখতে থাকুন যে প্রবলেমটা দেখাচ্ছি। এইটা হচ্ছে সাউন্ডের প্রবলেম। তাহলে এই যে সাউন্ডের প্রবলেমটা, এটা হচ্ছে এখানে একটা আইসি আছে TDA 7297 আইসি। এর সাউন্ডের ভোল্টেজগুলো চেক করতে হবে। সাপ্লাই ভোল্টেজ দেখুন 15.6 ভোল্ট রয়েছে, ওকে আছে সাপ্লাই ভোল্টেজ। এরপর ইনপুট ভোল্টেজ চেক করব। সিগন্যাল যে পিনে ইনপুট হচ্ছে, দুটো পিন আছে, সেই দুটো পিনের ভোল্টেজ কিন্তু একই 1.5 করে রয়েছে। তার মানে ইনপুট পিন, যেটা ইনপুট পিনের সিগন্যাল ভোল্টেজ ঠিকই আছে। এরপর আউটপুট ভোল্টেজ চেক করব, অর্থাৎ লেফট আর রাইট এখানে 7.7 করে ভোল্টেজ রয়েছে। লেফটের দুটো পিন স্পিকারে গেছে আর রাইটের দুটো পিন স্পিকারে গেছে। এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ। 7.7, 7.8 এরকম ভোল্টেজ রয়েছে। এই ভোল্টেজগুলো কিন্তু সব ঠিকই আছে। এটা হচ্ছে মিউটিং ভোল্টেজ, মিউট পিন যেটা আছে সেই পিনের ভোল্টেজ, সেটা 4.6, এটাও ঠিক আছে ভোল্টেজ। এরপরে একটা হচ্ছে লো ভোল্টেজ সাপ্লাই থাকে, 5 ভোল্ট সাপ্লাই থাকে রেজিস্টার দিয়ে একটা পিনে, সেটা 2.3 ভোল্ট হচ্ছে। এই ভোল্টেজটাও ঠিক আছে না, এই ভোল্টেজটা যদি না থাকে তাহলে টোটালি সাউন্ড থাকবে না। এটা 2.3 বা 2.4 এরকম ভোল্টেজ থাকে, ঠিকই আছে ভোল্টেজটা। এবং সবশেষে অডিও চেক করে নিলাম যে অডিও আসে কিনা। ইনপুট পিনে যদি ফরসেপ ঠেকানো হয় তাহলে একটা আওয়াজ আসে হামিং, সেইটি হচ্ছে ইনপুট সিগন্যাল। এবং অডিওতে একটা হামিং আওয়াজ আসে, ঠিকই আছে অডিও সিগন্যাল। এরপর আমরা কী করব, মেন আইসি চেক করার আগে AV আইসির ভোল্টেজগুলো আমরা দেখে নিচ্ছি। অডিও ভিডিও আইসি 4052 BE, এর দুটো পিনেই ভোল্টেজ ঠিক আছে, 10 নম্বর পিন এবং 16 নম্বর পিন দুটোতেই 8.4 ভোল্ট করে রয়েছে। তা মেন আইসি চেঞ্জ করার আগে আমরা এই ছোট্ট আইসিটা, 16 পিনের একটা আইসি আমরা চেঞ্জ করে দেখে নেব। এইটাই আমরা সাসপেক্ট করছি যে এইটা খারাপ। এইটা যদি না খারাপ হয় তাহলে বুঝতে হবে যে মেন আইসি খারাপ আছে। এই আইসিটা তোলা হচ্ছে, আইসির সবকটা পিন ওপেন হয়ে গেছে।
এই সেই আইসি HCF 4052 BE 4052 BE। এই আইসিটাকে রিপ্লেস করা হবে, এর পরিবর্তে নতুন একটা অডিও ভিডিও আইসি HCF 4052 BE লাগানো হবে। পজিশনটাকে জুম করে দেখিয়ে দেওয়া হলো। আইসি বসানো হয়ে গেছে, এরপর আমরা সোল্ডার দিয়ে সোল্ডারিং করব আইসির পিনগুলো। আইসি লাগানোর কাজ শেষ, এরপর আমরা পাওয়ার সুইচ অন করলাম। পাওয়ার সুইচ অন করে সেটের আওয়াজটা শুনবো। তাহলে সেটের পরিষ্কার আওয়াজ শুনলেন। এরপর আমরা টিভির মূল স্ক্রিনে ফিরে যাব, বড় পর্দায় ফিরে যাব। তাহলে প্রবলেম ইজ সলভ, সেট ইজ ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।